পাওয়ার অয়েল, গিয়ার অয়েল, মোবিল, পেট্রোল। এই কাগজ লাগবে কয়টা? পাওয়ার অয়েল কোনটা? পাওয়ার হলে স্টার্টিং পাওয়ারে, স্টার্টিং পাওয়ারে, হ্যাঁ। আর কাগজ 5টা। কি কি? লাইসেন্স, ইন্স্যুরেন্স, ব্লু বুক, ফিটনেস, টেস্ট টোকেন, ব্লু বুক, ড্রাইভিং লাইসেন্স, ইন্স্যুরেন্স। কয়টা হলো? 5টা। ফিটনেস, ইন্স্যুরেন্স, টেস্ট টোকেন, ব্লু বুক, ড্রাইভিং লাইসেন্স। 5টা কাগজ লাগবে। তেল লাগবে কয় প্রকার? 5 প্রকার। গিয়ার অয়েল, পাওয়ার অয়েল, ব্রেক অয়েল, পেট্রোল, মোবিল। হ্যাঁ, কয়টা হলো? 5টা। মিস্ত্রি লাগবে 5টা। কয়টা? ট্রেনিং মিস্ত্রি, পেন্টিং মিস্ত্রি, ইঞ্জিন মিস্ত্রি, ওয়ারিং মিস্ত্রি, চাক্কার মিস্ত্রি। লাগবে না? জমি করলে 5টা কাগজ লাগে। সিএস, আরএস, এসএ, নামজারি, বাওয়াদলি লাগে না? কি তাহলে জমি সই, নাহলে তো জমি সই না। কেউ এই জন্য নিয়ম কানুন আগে শিখতে হবে। নিয়ম কানুন শিখে তারপর রোডে ব্যয় দিতে হবে। আর নিয়ম কানুন শিক্ষা যদি না বাইরেন, নিজেও মরবেন, 5 জন মারবেন। মানুষ মারার কলা 5 জন মারবেন, নিজেও মরবেন। চিন্তা করেন বাঁচবেন। এই জন্য সকালবেলা গাড়ি স্টার্ট করবার আগে এই বনাটা খুলে পানি চেক করবেন, মোবিল চেক করবেন, মাস্টার স্যার ব্রেক চেক করবেন, 4 চাকার হাওয়া চেক করবেন, স্পেয়ার চাকার হাওয়া চেক করবেন, গিয়ার নিউট্রাল করিয়া স্টার্ট করিয়া ক্লাস করিয়া একে দিয়া ডাইনামাইক ফলো করে আস্তে করে বেরোই। এতটুকু হলে গাড়ি চালান। ভাঙ্গে গেছে, মচকে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আপনার কাজ না। গেলে যেতে গাড়িটা ওখানে নিয়ে রাখেন, দেখেন লইয়া যাইব, হা করে চাই থাকবে। দিয়ে দেবেন? আপনার ভালো বুদ্ধি দেই, আমরা যাবো গা, লইয়া যাইব গাড়িটা। এরপরে পাইলাম নিয়ম কানুন। এবার কার্বোরেটরের কাজ। এটা হলো গ্যাসের তেলের কার্বোরেটর, এটা হলো গ্যাসের কার্বোরেটর। এই কার্বোরেটরের কাজ ইঞ্জিনে ঠিক পরিমাণ তেল দাও। ডিস্ট্রিবিউটারের কাজ কারেন্ট সার্ভিলা ভাগ করে দাও। হ্যাঁ, এই যে ডিস্ট্রিবিউটার, কারেন্ট সার্ভিলা ভাগ করে দাও। রেডিওটারের কাজ ইঞ্জিনকে ঠান্ডা করা। ডায়নামার কাজ ব্যাটারিকে চার্জ করা। মাস্টার স্যান্ড, হ্যাঁ, মাস্টার স্যান্ডার কাজ গাড়ির 4 চাকা জমাই রাখা। এই মাস্টার স্যান্ডের মধ্যে কিড এবং বাকেট আছে। মানুষের যেমন কিডনি আছে, গাড়ির যদি কিড আছে। কিড যদি জায়গা, বাকেট যদি জায়গা, গাড়ি ব্রেক ফেলব। এই জন্য সকালবেলা গাড়ি স্টার্ট করবার আগে চেক করতে হবে মাস্টার স্যান্ডের ব্রেক অয়েল আছে কি। ঠিক আছে। এরপরে মাস্টার স্যান্ডার কাজ হলে গাড়ির 4 চাকা জমাই রাখা। পেট্রোল ফিল্টার কাজ তলকে সাইকেল এসি পাম্পে দেওয়া। এসি পাম্পের কাজ তলকে সাপ্লাই করে কার্বোরেটরে দেওয়া। মোবিল ফিল্টারের কাজ মোবিলকে সাইকেল ইঞ্জিনে দেওয়া। হ্যাঁ, মোবিল ফিল্টারের কাজ কি? মোবিলকে সাপ্লাই করে ইঞ্জিনে দেওয়া। আর ওয়াইফার মোটরের কাজ হলে গাড়ির সামনের গ্লাসকে পরিষ্কার করে দেওয়া। এই যে ওয়াইফার মোটরের কাজ হলে গাড়ির সামনের গ্লাসকে পরিষ্কার করে দেওয়া। কাট আউটের কাজ ডায়নামার চার্জ বানানো। সেলফের কাজ গাড়ি স্টার্ট করা, চালু করে দেওয়া। ফ্যান ফুলির কাজ রেডিয়েটরকে ঠান্ডা করা। এই যে ফ্যান ফুলির কাজ রেডিয়েটরকে ঠান্ডা করা। হুইস পাইপের কাজ পানি ইঞ্জিনে আপ ডাউন করে দেওয়া। এইটা হুইস পাইপ। হ্যাঁ, এই একটা হুইস পাইপের কাজ হলে পানি ইঞ্জিনে আপ ডাউন করে দেওয়া। এয়ার ক্লিনারের কাজ ইঞ্জিনে হাওয়া আনা না করা। ইঞ্জিন মাউন্টিং, ইঞ্জিনকে শূন্য রাখা। স্টার্টিং বক্সের কাজ গাড়ির সামনে 2 চাকা ডানে বামে কাটা। স্টার্টিং হুইল, যেটা দড়ি, গাড়িকে ডাইনে বামে কাটা বা নিশান ঠিক রাখা। যেটা দড়ি, ওটা নাম কি? স্টার্টিং হুইলের কাজ গাড়িকে ডাইনে বামে কাটা বা নিশান ঠিক রাখা। গ্যাস পাইপের কাজ গাড়ি জ্বলন্ত বাড়ি করে দাও। গাড়ির সামনে অংশকে বলা বনাট, পিছেরটা বলা ব্যাকডালা। গাড়ি ডাইন দিকে গেলে ইন্ডিকেটার নিচের দিকে শো করতে হবে। গাড়ি বাম দিকে গেলে ইন্ডিকেটার উপরের দিকে শো করতে হবে। হেডলাইটের কাজ রাতে চলাকালীন দরকার বা প্রয়োজন এবং যে কোনো জরুরি সংকেতে টিপে দাও। কথাটা বুঝে? হরেনের কাজ সামনে চলার পথে যে কোনো জিনিসের সতর্ক সংকেত করে দেওয়া। এতটুকু বেশি। গাড়ি চালাই চলে এই বনারটা খুললে পানিটা চেক করবা, আগে মোবিলটা চেক করবা, মাস্টার স্যান্ডে ব্রেক অয়েল চেক করবা, 4 চাকার হাওয়া চেক করবা, স্পেয়ার চাকার হাওয়া চেক করবা, গিয়ার নিউট্রাল করিয়া স্টার্ট করিয়া একে দিয়ে আস্তে করে বেরোইবা। এতটুকু গাড়ি চালাই। ভাঙ্গিয়া গেছে, মচকে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এগুলো তোমার কাজ, গ্যারেজের কাজ। আমার কাজ এই জন্য সকালবেলা গাড়ি চালাইতে এই সমস্ত জানতে হবে। আর এই যদি না জানো তখন রাস্তায় নামে গাইড দেবো, তুমি কোন শালায় শিখিস। যদি না শেখো, না জানো, বুঝবে না? এই জন্য প্রতি শনিবার দিন মেশিন ক্লাস হয়ে যায় না। প্রতি শনিবার দিন, শুক্রবার তো বলতে তাই, শনিবার দিন মেশিন ক্লাস। চাকা কেমনে খুলতে